আসসালামু আলাইকুম এভরিওয়ান। মনিরাস লাইফস্টাইল চ্যানেলে সবাইকে আরও একবার ওয়েলকাম করছি। আমি মনিরা বলছি টাঙ্গাইল থেকে। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে নিহারি রান্না করি বা গরুর পায়া, যে যেটাই বলেন, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। নিহারি বা পায়া অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করি বা আমার ফ্যামিলির, আমার হাজব্যান্ড সবাই যেভাবে খেতে পছন্দ করে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। আমি এখানে গরুর পা নিয়েছি 4টা, তো সবগুলো আমি আজকে রান্না করব। আর ভিডিওর শুরুতে একটা কথা বলে নিই, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো গরুর এটাকে বলে হচ্ছে খুর, পায়ের খুর। এটাকে আমি সেদ্ধ করে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখানে কিন্তু অনেক লোম থাকে, তো সেগুলো আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি নিহারি রান্না করার জন্য একটা বড় পাতিল নিয়েছি, কারণ ভাড়গুলো নাড়তে যাতে সুবিধা হয় এই জন্য আমি একটু বড় পাতিলই ইউজ করলাম আজকে। আমি সবসময় এরকম পাতিলেই নিহারি রান্না করি, বা পায়া বা পায়ের হাড় যেটাই বলেন সেটাই আমি এভাবেই রান্না করি। তো চুলাতে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি, পাতিলে তেল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিয়েছি। এখন গরম মশলাগুলো দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লং, গোলমরিচ সব কিছু দিয়ে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে যখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে ভালো করে হচ্ছে কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে আদা রসুনের পরিমাণটা বললাম না, আসলে অনেকে অনেকভাবে রান্না করে, তো সেই জন্য। তো আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিয়ে অ্যাড করবেন, আর পরিমাণেরও একটু সমস্যা হয়ে যায়, যে যে যেরকম রান্না করবেন সেই পরিমাণে মশলা আন্দাজ করে দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে 4টা হাড়ের জন্য আমি 4 চামচ আদা, 4 চামচ রসুন আর 2 চামচ হচ্ছে জিরা বাটা ইউজ করেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিয়ে দিবেন, কারণ অনেকে হচ্ছে কম মশলা খায়, আবার অনেকে নিহারিতে একটু বেশি পরিমাণ মশলা দেয়। তো আমরা যেহেতু মশলা একটু বেশি দিয়ে মাংসের মতো করে রান্না করি সেই জন্য। তো আমি মশলাটা ভালো করে ভেজে নিয়ে একটু পানি দিয়ে নিয়েছি। এখন আমি সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে 3 চামচ হচ্ছে হলুদ আর 2 চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। নিহারিতে অনেকেই ঝাল খান না, কিন্তু আমরা নিহারিতে হচ্ছে ঝাল পছন্দ করি, আর সেভাবেই রান্না করি আর বেশি মশলা দিয়ে নিহারি রান্না করি আমরা। তো অনেকেই তো আবার সাদা সাদা করে রান্না করে। তো যাই হোক, আজকে আমি যেভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি এভাবেই সবসময় রান্না করি আর এটা অনেক মজা হয়, আমরা এটাই পছন্দ করি। নিহারি কিন্তু অনেক লং একটা প্রসেস, রান্নাতে অনেকটা টাইম লাগে। তো অনেকে তো 2-3 দিনে জাল দেয় হাড়টাকে, কিন্তু আমি হচ্ছে হাড়টা আমি মাত্র 4-5 ঘন্টা রান্না করেছি এখানে। তো আমি কিন্তু শর্ট করে আপনাদের ভিডিও দিলাম যাতে আপনারা বুঝে নিতে পারেন যে কিভাবে রান্না করছি আমি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি হচ্ছে হাড়গুলো দিয়ে দিলাম। সবগুলো হাড়গুলো দিয়ে ভালো করে এখন হাড়টাকে কষিয়ে নিব। মশলার সাথে ভালো করে হাড়টা কষিয়ে নিলে রান্নার টেস্টটা ভালো হবে। আমার হাজব্যান্ড হচ্ছে নিহারি খেতে খুবই পছন্দ করে, আমি যেভাবে রান্না করছি এইভাবে। তো মাঝে মাঝে দেখা যায় যে আমাদের পায়ের হাড় আনা হয়, পায়ের হাড় আনা হলে তো এভাবে রান্না করে আমরা খেয়ে থাকি। আর আমাদের দেখা যায় হাড় এত পছন্দ যে আমার 2-3 দিন জাল দিতে হয় না, দেখা যায় একদিন জাল দিয়ে আমরা তারপরে সবাই মিলে খেয়ে ফেলি। বাসায় সবাই হাড় খেতে পছন্দ করে। তো এখন কিন্তু বড় পাতিলে এটাই সুবিধা যে আমি যে নাড়াচাড়া করছি খুব আরামে, মানে একটু
নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে না, কারণ বড় পাতিল আর হাড়গুলো যেহেতু বড় বড় হয়ে থাকে সেই জন্য একটু বড় পাতিলে নিলেই ভালো। আমি হাড়গুলোকে ভালো করে কষিয়ে তারপর পানি দিয়ে নিয়েছি, কারণ হাড়ের থেকে তো বেশি পানি উঠে আসে না, তো পানি দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিব। তো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে এই হাড়টাকে কষিয়ে নিব। কষিয়ে রান্না করলে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। নিহারি রান্নার তো এক এক প্রসেস আছে। অনেকেই একদম পানি দিয়ে জালে বসিয়ে দেয়, 2-3 দিন জাল করে। আর এভাবে রান্না করলে টেস্টটা কিন্তু ভালো হয়, কারণ কষিয়ে রান্না করা মাংস যেভাবে আমরা সব মশলা দিয়ে কষিয়ে রান্না করি, তো সেইভাবে আর কি। এটার টেস্টটা অন্যরকম। খিচুড়ির সাথে বা পরোটা রুটির সাথে খেলে খুবই মজা লাগে। তো আজকে আমি খিচুড়ি রান্না করব না, আমরা সবাই ভাত দিয়ে আজকে খাবো, কারণ সকালবেলায় খিচুড়ি খাওয়া হয়েছে, তো সেই জন্য আজকে আর খিচুড়ি রান্না করব না। আমরা এই হাড়টা ভাত দিয়ে খাবো আজকে। আর হাড় রান্না করতে করতে দেখা গিয়েছে যে আজকে হঠাৎ করে মেহমানও চলে এসেছিল। আমার শ্বশুর বাড়ির লোক থেকে মেহমান চলে আসছিল। সবাই মিলে খেয়েছে এবং খুবই ভালো লেগেছে সবাই বলেছে যে খুবই মজা হয়েছিল। তো এই তো দেখেন আমি ভালো করে কিন্তু হাড়টাকে কষিয়ে নিয়েছি। যে পানিটা দিয়েছিলাম কষানোর জন্য সে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন এই তো পানি দিয়ে নিলাম। হাড়টা সিদ্ধ হওয়ার জন্যই আমি পানি দিয়ে নিলাম, গরম পানি দিয়েছি আমি। এই পানিতেই ভালো করে জাল হয়ে হাড়টা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি গরম মশলা বাটা ইউজ করলাম। পানিটা যেহেতু গরম, অনেক তাড়াতাড়ি বলক চলে আসবে। আর গরম মশলাটা বাটাটা দিয়ে দিলাম, কারণ এতে করে গরম মশলার ফ্লেভারটা ছড়িয়ে যাবে আর রান্নাটাও ভালো হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন কিন্তু অনেকটা সময় করে নিয়েছি হাড়টা। দেখা যাচ্ছে যে ভিডিওতে এই বসিয়ে দিলাম আর হয়ে গেল, আসলে কিন্তু অনেকটা সময় লেগেছে রান্না করতে। আর পাতিলটা অনেক বড় ছিল, তো সেই জন্য হয়তো এরকম ধোয়া হচ্ছিল যে ক্যামেরাতে কিছু দেখা যাচ্ছিল না। আমার এই জন্য একটু কেমন জানি লাগছিল যে ভালো করে দেখাতে পারছিলাম না ক্যামেরাতে। কিন্তু অনেকক্ষণ তো রান্না করেছি আর বড় পাতিল, সেই জন্যই হয়তো এরকম ধোয়া হচ্ছিল। আশা করছি এটাকে আপনারা একটু ভালোভাবে ইগনোর করবেন, আসলে বোঝা যাচ্ছিল না ক্যামেরাতে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে ভালোভাবে নিহারিটাকে রান্না করে নিয়েছি। আসলে এখন অল্প আঁচে যদি রান্না করা হয় তাহলে হাড়ের উপরে যে মাংসের মতো থাকে সেটা কিন্তু সফট হয়ে যায়, অনেকটা তুলতুলে হয়ে যায়। আর এটাকে যদি আরও একদিন জাল করা হতো তাহলে আঠালো ভাব হয়। আসলে আমরা ওটা পছন্দ করি না, কিন্তু আমরা এভাবেই একটু সফট হয়ে যাবে তখনই নামিয়ে নিই। তো আমি নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প আঁচে আমি প্রায় আধা ঘন্টার মতো এভাবে রেখে দিয়েছিলাম চুলায় ঢাকনা দিয়ে ঢেকে। আর এভাবেই রান্নাটা করছি, হয়ে গিয়েছিল রান্নাটা। আর যেহেতু মেহমান এসেছিল আমি তাদেরকে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম আসলে, আর সার্ভ করা ভিডিওটা দেখাতে পারিনি। তো এটা আমি আমার হাজব্যান্ডকে যখন খাবার দিচ্ছিলাম সেটার ভিডিও তো দেখিয়ে দিলাম। রান্নাটা খুবই মজা হয়েছিল। এটাই ছিল আজকের আমার ভিডিও। আশা করছি সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটি লাইক করতে ভুলবেন না। আমার সাথেই থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান।